বীজের মতো সেও জ্বলে যেত, পাষাণ হৃদয় তাই আজও গলেনি। সত্যি হৃদয়ে হলে গলে যেত, কাগজের ফুল বলে আজও ঝরেনি। সত্যি সে ফুল হলে ঝরে যেত, পাষাণ হৃদয় তাই আজও গলেনি। সত্যি হৃদয়ে হলে গলে যেত। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তপতি সিটিং শোয়ে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে লাঞ্চ টাইমে চলে এলাম। আজকে করেছি গোবিন্দভোগ চালের মার ভাত, ও তার সাথে আলু কুমড়ো সব কেটে দিয়েছি, আর গাওয়া ঘি তো একদম মাস্ট লাগবেই, আর বেগুন ভাজা পটল ভাজা, পটল ভাজা, আর আচার নিয়েছি, এটা অন্য আচার, নোনতা আচার, আর পোস্ত বাটি। তো চলো, আর কাঁচা লঙ্কা কী করেছি কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। খুব গরম, গাও ঘি একটু বেশি করে নিয়েছি। এটা শ্রাবণী হ্যাঁ, আমি এটা শুধু গোবিন্দভোগ চাল না, মুগ ডালটাকে ভেজে নিয়ে এক মুঠো মুগ ডাল ওর মধ্যে ছড়িয়ে দিয়েছি, ভেজে ধুয়ে নিয়েছি, তারপরে দিয়েছি। এটা ঠিক একদম ঠাকুরের ভোগের মতো লাগে, যার জন্য আমি আজকে কোনো আমিষ দিলাম করলাম না, লাগলাম না, ইচ্ছা করে কি মনটা হলো আমার। তুলনাহীন। তোমাদেরকে বোধহয় আমি শেয়ার করেছিলাম একটা কথা। একবার মা বাবাকে নিয়ে যাচ্ছিলাম, আমাদের আরও রিলেটিভস ছিলেন আমাদের সাথে, তো পুরী যাচ্ছিলাম। তা আমাদের কামরাটার মধ্যে জ্ঞানদা বলে একটা ছেলে ছিল, ইঞ্জিনিয়ার, ও দিল্লি থেকে পুরী ফিরছে। তো যখন আমরা খাবো আর কি, আমি বাড়ি থেকে এটা করে নিয়ে গেছিলাম। আমি মাকে বললাম, মা তুমি শুকনো যা খাবার নেবে, আমি কিন্তু দুপুরের লাঞ্চটা আমি নিয়ে যাব। তো এইভাবে মুগ ডাল দিয়ে সবজি কেটে দিয়েছিলাম, গাজর ফাজর দিয়ে দিয়েছিলাম। তো করছি, আমি খাবার বাড়ার আগে আমরা সব বাটি ফাটি নিয়ে গেছিলাম। তো মাকে বলছি, মা ওই ভাইয়ের সঙ্গে পরিচয় হলো, আর একদম ডুপ্লিকেট এআর রহমান শুধু একটু লম্বা ওর থেকে, আর জ্ঞানদা একটু হাইট, মানে দুজনকে পাশাপাশি রাখলে ভুল হয়ে যাবে মুখে। নিয়ে অনেক পরিচয় হলো। আমি বললাম, ভাই পুরো এআর রহমানের মতো তুমি দেখতে, খুব হলো। হিন্দিতে বলছিল, আর কম্পিউটার নিয়ে কাজ করছিল যেতে যেতে। নিয়ে আমি মাকে বললাম, মা কী করে খাবো, ভাইয়ের সঙ্গে এত পরিচয় হলো। মা বলছে, ভাইকে দে, এটা বলার কি অপেক্ষা রাখে না, ওরা বাংলা বোঝে না। আমি ভাইকে দিলাম, তার সঙ্গে নিয়ে গেছিলাম আমসত্ত্বর চাটনি, তো আর পোস্ত বাটি, আর এটা ওর তো খেয়ে এত ভালো লেগেছে। তখন থেকে ওর ভুবনেশ্বরের বাড়ি, ও তখন থেকে আমার সঙ্গে কন্টিনিউ ফোনে করতো, যোগাযোগ রাখতো, দিদি আমি যাব আপনার বাড়ি, ওই প্রসাদ খেতে যাব, আমার ভীষণ ভালো লেগেছে, এখনও মুখে লেগে আছে। করে নিয়ে হঠাৎ করেও একটা প্রেম ঘটিত কেসে একটু হয়ে গেছিলো, আঘাত পেয়েছিল, যাকে ভালোবাসতো। তারপর থেকে হঠাৎ করে জানি না আমার বাড়িতেও আসবো বলেছিল, তো হয়ে গেল, মানে সম্পর্কটা আর করলো না, বেশি এগিয়ে নিয়ে গেল না। আমি ভাই ভাই করতাম। ও আর এই চালটা হচ্ছে আমার মামাবাড়ির চাল, বর্ধমানে আমার মামাবাড়ি। চাল তো, মাছ তো, এগুলো বিখ্যাত বর্ধমানে। দারুণ গোবিন্দভোগ চালটা, ভীষণ সেন্টেড। ভালো লাগে, কিন্তু আমার অম্বল করে যায়, যার জন্য আমি এটা খাই না। ভীষণ ভালো, আমাদের পরিবারের সবাই খুব ভালোবাসে এটা।
হুম, তোমার গোবিন্দভোগ চালের। হুম, এটা মা বাড়ির চাল তো, খুব সেন্ট, খুব সেন্ট, ওই জন্য তুমি পাচ্ছ। মাসি আসছে না, তখন নিয়ে আসে। তারপর আমি যখন গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম। দেখি, ঘর থেকে বেরোনো দেখছো তো কত ঝামেলা, মন্দির ছেড়ে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো, আমার পাশে থেকো। ভীষণ মেঘ করে এসছে, ওই জামা কাপড় একবার গ্যারেজে দিচ্ছি, একবার বাইরে দিচ্ছি, একবার গ্যারেজে বাইরে, এই হতে চলছে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। তোমরা একদমই সাবস্ক্রাইব করছো না। আর আগামী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।